विषविनय निवेदन शोन सुधी जान प्रजापतिर केरामती मिलबे दुटी मन हाँ बाजबे शानाई सजबे सबाई बाजबे शानाई सजबे सबाई बसबे खुशीर हाट ऊपर माथाय आसबे खोका करबे बाजी मात आहा करबे बाजी मात आहा करबे बाजी मात ऐसा दुल्हा हाय हाय ठाकुर जी गजब कर डाला बंदर के गले में देखो मोतियों की माला बंदर के गले में देखो मोतियों की माला अरे ना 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 ये दूल्हे के सर पर भी सहरा अजा तावर हाय लगी तोपोर तोपोर और शादी का मीठा काजू बर्फी ये आगे वाले भोग चें बोले बोले सोंदे बांगली का मीठी चेना पूरा जेजा बोले बोलू रोइलो निमंत्रण पाशे चाई शुभ दिने सभी नए निवेदन फूर्ति करवार जन्य तो भले रास्ता बेचे नहीं बाबार चोख रागानी के अग्राह्य करे टाका जोगाड़े मुड़िया जयदीप एंड कंपनी गाड़ी सह नयना के नहीं हासपाताल उद्देश्य यात्रा करे लज्जा करे ना नेशा करवार जन्य पैसा चेबे ना निजेर गाड़ी सचक्षे चूरी होते देखे शेठ परित्राही चित्कारे शेष रक्षा हय ना बाबू कोथाय गेछिले बाबू बाबू हमी तो ये तेल का ना अमर गाये ढाल गाड़ी चूरी करे पालिए चे बोले छिले ना मजा रखते हे भगवान हस्पताले नयनार मानी बैगे सौजन्य चिकित्सा शुरू है संजीवर बाबा पुलिसे खबर जाए हस्पताले सामने गाड़ी उद्धार है और शेठेर राग गे पड़े जयदीपर आड्डार पीठस्थान केष्टर चायर दोकान तथा केष्टर ऊपर जयदीपर टाका जोगाड़े सत् उद्देश्य देखे मन भेजे नयनार কার্জন কেন এটা কোনো বাংলা সিনেমা হচ্ছে না কার্জন কেন আচ্ছা মানে হয়তো পরীক্ষাটাই দিতে পারবো না ইতিহাস পরীক্ষার কথা ভেবে তারিখগুলো মুখস্থ করা কি বিফলে যাবে দুঃস্বপ্নে ক্লাইম্যাক্সে অ্যাম্বুলেন্সে করেই যুদ্ধকালীন প্রস্তুতিতে পরীক্ষা হলে ঢোকা অবশেষে শেঠের সেন দৃষ্টির বলি হয় কেষ্ট এবার পালার জয়দীপের পিচেস বসেক ফুল চাঁদি ফিপ ফুল রে ফিপ ফুল রে পিচেস বসেক ফুল চাঁদি ফিপ ফুল রে পিচেস বসেক ফুল চাঁদি ফিপ ফুল রে মেরে প্যারে ভাই আর বহন আর সারে দেশবাসীও পৃথিবীতে এখনো কিছু মহান লোক বেঁচে আছেন যেমন আমেরিকা ছিলেন হিটলার তেমন আমাদের দেশে আছেন বাটলার এমন একজন মহান ব্যক্তিকে আমাদের দেশের সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে এ বছরই গরমবীর চক্র দেবেন তিনি মহান বলেই এরকম একটা গরিবের দোকানকে অবলীলায় ভেঙে দিতে পেরেছেন তাই বন্ধুগণ আমরা মুক্ত কণ্ঠে বলে উঠি শেখ ফুল চাঁদ নিপাত যাক নিপাত যাক নিপাত যাক নিপাত যাক সেটা কালো হাত ভেঙে দাও কুড়িয়ে দাও ভেঙে দাও কুড়িয়ে দাও ভেঙে দাও কুড়িয়ে দাও কুড়িয়ে দাও কুড়িয়ে দাও আরে ভেঙে দাও কুড়িয়ে দাও ভেঙে দাও কুড়িয়ে দাও এই লজ্জা করে না তোমাদের লুচ্চা লফঙ্গা গুন্ডারা সব শেখ ফুল চাঁদ এক্ষুনি আমাকে কথা দিলেন যে যে হাতে উনি কেষ্টদার চায়ের দোকানটাকে ভেঙে দিয়েছেন সেই হাতে উনি একটা রোলের দোকান করে দেবেন হাততালি আমি এটা নিকা এসে দরম মানে এটা কাউকে বেটি মানে কাউকে এটা নেই কাউকে মানে এটা শোনো আমি আমার বাড়ির সামনে ননভেজ কারবার চলতে দেব না কিছুতেই চলতে দেব না দোকানটা যে আমরা করবই সেটি আপনি বরং একটা কাজ করুন আপনি পাঁচি দেখে ডেটটাকে ঠিক করে রাখুন উদ্বোধনটা আপনাকে করতে হবে লবঙ্গা দল তোমাদের আজকে বারোটা বাজাবো চাপ গরিবের দোকান থেকে ইয়ার কি হচ্ছে এটা চাকর গরম দেখাচ্ছেন আপনি চিস শারাপ क्या ये पैसे मांगने का कोई तरीका होता है एक तो गरीब मनुष्य दुकान भेंगे गए सीधे बनाते हवे सीधे जो आलोचना को सॉल्व करना जरूरी ना कि एक भाई बाई सामने हंगामा करना जरूरी सब समय की निजे तक के क्लान बना से भलो लगे वो ये यूज तो लाउड आज तो लाउड के ना अपना सब विषय हाँ ठीक कहा बेटी ठीक कहा इरा भाभी जे गुंडागिरी करे सब कुछ ठीक हो जाए इधर बीस ना तो आमी बांगो पापा आप भी चुप रहिए क्या मैं चुप मैं हाँ पापा आपने जो किया वो भी गलत था
मैंने गलत किया? उधर तुम्हारे गाड़ी कोरे किडनैप करे नहीं जबे आरामी। तब बोले एक गोरी मानुष के दुकान भांगा थे कि खूब जरूरी चिलो। इसके अलावा कोई चारा नहीं था। तू कहना क्या चाहती है कि मैंने जो किया वो गलत किया? नहीं पापा, ओड़ा भूल और आप भी गलत हो। कमाल हाँ, এটা না গোটা কেসটা কি গুলিয়ে দিয়ে চলে গেল। হ্যাঁ রে, এটা তো দেখলাম, বুঝতেই পারলাম না উনি শিল্পের পক্ষে না বিপক্ষে। এই জয়দীপ, হ্যাঁ আমার কি হবে? আমার তোমার একটা কাজ কর, তুমি না এই দুটো আঙুলের মধ্যে সেখানে একটা আঙুল ধরো, একটা ভালো একটা খারাপ, না ধরো ধরো। मेरे माथे पड़ा माथे पर। आज अपने लोगों की वजह से बाहर कतगुलो छोट लोग गुंडा देर सामने आमाके अपमानित होते होलो। रहने दीजिए ना, भूल हो गई, बच्ची तो है। बच्ची? तुम्हारे इसी बच्ची ने अपने इस बाप को उन लुच्चे लफंगों के सामने क्या क्या नहीं सुनाया? लुच्चा लफंगा गुलो की भावलो और भावलो जे अमार बाड़ी लोगे ना अमाके सपोर्ट करे ना अंधे के रिस्पेक्ट तो दूने कोता और अमाके बॉय टुकु पावे ना। आप मेरी बात सुनिए ना, दो दिन में सब ठीक हो जाएगा। कहाँ ठीक हो जाएगा? इता तो शुरू बिंदा शुरू, माने आज के जा करे चुना দুদিন পর এই গুন্ডাগুলো মাথা পে উঠকে নাচবে আর আমরা হাত পর হাত ধরে বসে থাকবো, দেখলে না? সাবধানে নিস, হাত কাটিস। ও কেষ্টদা, ও কেষ্টদা, মুখ গুমরা করে বসে আছো কেন? আরে দেখোই না কি চাই কি বানিয়ে দিই আমরা, একদম ভাববে না। ইষ্টদা, আমার বাবাকে একবার যামিনী রায় বলেছিলেন এই ছেলে বড় হয়ে বিশাল বড় শিল্পী হবে। যামিনী রায় কে? সে কুমোরটুলির ঠাকুমা। ব্যাস হয়ে গেল, এর জন্য কোনো কথা বলে তোমাকে আরাম পাই না, কোনো লাভ নেই। বাসটা নিয়ে বসে আছো কেন? দিতে হবে। কাকে? বাপিকে। এই বাপি, হ্যাঁ কেষ্টদা বাস দেবে ধর। হ্যাঁ কি ইয়া করব, আমাকে আবার দিয়ে ফেলিস না। আরে এই উপর দিকে দেখ, ছাড়ো তো আমার সঙ্গে এসো। এসো কি? এই আস্তে কর, দেখো এবার কেমন লাগছে দেখো। হ্যাঁ প্রায় হয়ে এসছে, প্রায় হয়ে এসছে বলে দৌড়াচ্ছে। বুঝলে কেষ্টদা, এই দোকানটাকে যদি আমরা একবার রোলের দোকান বানিয়ে ফেলতে পারি, হ্যাঁ দেখবে এই শেড জি এসে দুবেলা চিকেন রোল আর মটন রোল কিনে নিয়ে যাচ্ছে। ধরে তো হয় নাকি? কেন হবে না, অলবাত হবে। শুধু এতে চলবে না, ঠিক বলেছি এতে চলবে না, আমার এখন চা দরকার, পাঁচটা চা। আমি এক্ষুনি করবো, দাঁড়া তুমি তুমি দেখো দেখো। যাই একবার হাসপাতালটা ঘুরে আসি, কি খবর কে জানে ওখানে, আবার তো বাড়িও ফিরতে হবে। বাড়িতে আবার কি কীর্তন হচ্ছে কে জানে, ভালো লাগে না। बात तो तू कदे सुनी को नहीं, हमेशा सोचा है कि माँ तो बस गलत ही कर रहे हैं। बेटी स्याणी हो रही है, स्याणी बेटी को घर में रखना आग से खेलने के समान है। पता है नैना की उम्र में तू मेरी शादी की कौन कवे, तूने चलना सीख लिया था, आज पांच जने सामने तो की छोटे कर लो। हमारे खानदाने को दिन ये धरने घटना घटे कि बोलते पार्बे
বাহু বাহু যেখানে দেখবো না সেখানে গন্ডগোল। চা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে যাও আর একটা গরম চা বানিয়ে নিয়ে এসে দিয়ে দাও। আমি হয়তো কেউ নয়, কিন্তু তোমরা তো মা বাবা। ঘর কি বদনামি হবে এসে পেলে ছোরি কে হাত পিলে কর দে, উসকা ব্যাহ কর দে। মা, আমি ডিসাইড করে নিয়েছি, তোমাকে আর চিন্তা করতে হবে না। নয়নার বিয়ের ব্যবস্থা আমি করছি। জয় শ্রী কৃষ্ণ। বহন জি, মা ফুলচন্দ বলু হুঁ। বাবা, ধাক্কা মেরে মেরে চলে যাচ্ছে। আমাকে ধাক্কা না দিয়ে নিজেকে একটু ধাক্কা দাও, বুঝতে পেরেছো? তবে যদি বোধ বুদ্ধি একটু জাগ্রত হয়। কটা বাজে খেয়াল আছে? করছি তো বিছানাটা। কথা ঘোরাবে না, একদম কথা ঘোরাবে না। তুমি খুব ভালো করে জানো কি বলতে চাইছি আমি। এতক্ষণই রাত হয়ে গেল, বাবুর এখনো এখনো বাড়ি ফেরার নাম গন্ধ নেই। কোথেকে পায় এত সাহস? কে জোগায়? তুমি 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 আমি আমি ওকে বলেছি রাত করে বাড়ি ফিরতে। বারণ তো করুন, যা হওয়ার হয়ে গেছে, আর ভরসে ঘি গেলে লাভ নেই। সকালবেলা পই পই করে বলেছিলাম যে আধ ঘন্টার মধ্যে বাড়ি ঢুকবি, আধ ঘন্টার মধ্যে বাড়ি ঢুকবি। কত আধ ঘন্টা চলে গেল, এখনো ফেরার নাম গন্ধ নেই। দরকার নেই, দরকার নেই, এ বাড়িতে ওরা ঢোকবার দরকার। বাড়ির গেট বন্ধ হয়েছে। এইবার তুমি আমি দুজনেই একেবারে ছাড়া হাত পা, একদম ফ্রি ফ্রি ফ্রি। কোন কুপুত্র নেই আমাদের, অনেক হয়েছে। না না, আমার সীমার একটা ধৈর্য আছে। কিছু শুনতে পাচ্ছ? হ্যাঁ পাচ্ছি তো। কি শুনতে পাচ্ছ? আওয়াজ। তেরি আওয়াজ, আওয়াজ তো আমিও জানি। কি তোমার আমার তো কোনোদিনই কোনো ব্যাপারে মিল হয় না, তাই জিজ্ঞেস করছিলাম আমি যে আওয়াজ শুনতে পাচ্ছি তুমিও কি তাই শুনতে পাচ্ছ? আমি তো আওয়াজ শুনি। আরে তো কি সে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে, একবারে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। আরে হচ্ছে চেঁচাচ্ছে না, সব শুনতে পাবে না, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। তুমি যদি সব বকবে তাহলে আমি বকবো কখন? চুপ করে দাঁড়িয়ে থাকবে, চুপ করে দাঁড়িয়ে থাকবে। কোথায় যাচ্ছ? জানলা রে। তুমি কি এখন জানলা খুলবে নাকি? না তোকে টিভি খুলবো, এই বুদ্ধি নিয়ে ছেলে মানুষ করছেন। আওয়াজটা মনে হচ্ছে উপর থেকে আসছে, পাইপের দিক থেকে। না টর্চটা জ্বলে দেখো না, এই তো সংসার করো, জানো না যে এটা জ্বলে না, এটা একটা বেপান বেপান বেপান, বুঝতে পেরেছো? কোন দিক থেকে আসছে বলতো আওয়াজটা? বুঝতে পারছি না। হ্যাঁ উপর থেকে, উপর থেকে দেখতে হবে। শুনো না শুনো না, তুমি কি এখন একা একা উপরে যাচ্ছ নাকি দীপুর ঘরে? তোমার কি ভয় নেই বলে কিছুই নেই গো? তার থেকে পুলিশকে ফোন করে দাও, আমার লেটারটা চুকে যায়। এইরকম কোম্পানি না হলো এইরকম প্রোডাক্ট হয়? পুলিশে খবর দেবে? আরে পুলিশে খবর দেবে, পুলিশ যতক্ষণে আসবে চোর ততক্ষণ বাড়ি গিয়ে ঘুমিয়ে সকালে দাঁত মাজবে। পুলিশ আর ভয় ডরের কথা আমাদের একদম বলবে না, একদম বলবে না। বাঘের সঙ্গে তোমার খুব শাশুড়ির ছবি দেখো নি? ভয় ডর আমাদের বাড়ির যে ফ্যামিলিতে নেই আমি যাবই। শুনো না শুনো না, বলছি তোমার বয়স হচ্ছে এখন, ওই চোরটা যদি তোমাকে কিছু করে বসে তারপর আবার দীপুটাও বাড়িতে নিয়ে ও থাকলে না হয়? কে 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 কে? দীপু। দীপু? ও নিজেই তো একটা টাকা, তোমার চোর ধরবে কি? বাড়ির যে পরিবারের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, আমি যাবই। না না শুনো, এখন মাথা গরম করো না এই বসে, শুনো না তুমি দেখো একটা ঠান্ডা মাথায় কাজ করো।